আজকে আবার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে তৈরি করতে চলেছি সোল্ডারিং আয়রন স্ট্যান্ড, যা একটু নর্মাল আয়রনের থেকে আলাদা হবে। তার জন্য আমার প্রয়োজন একটি 12 ভোল্টের ট্রান্সফরমার, এরপর আমার এই ফ্যান, যা সোল্ডারিং আয়রন থেকে যে ধোঁয়া নির্গত হয় সেটিকে বাইরে নিয়ে যাওয়ার জন্য ব্যবহার করব। এরপর ফ্যানকে লাগানোর জন্য কাঠের স্ট্যান্ড, এটা দিয়ে আমি ফ্যানটা লাগিয়ে নেব এই বোর্ডটার সাহায্যে। এই দেখুন, আমার এটা হচ্ছে রেকটিফায়ার, যেটা আমি আগের ভিডিওতে বানিয়েছি। এটি আপনি দোকান থেকে পেয়ে যাবেন, রেশন দোকান থেকে। এটি সাধারণত আমাদের ঘরের জিনিসপত্র মাজার কাজে ব্যবহৃত হয়। এটির কাজ আমি আপনাদেরকে দেখাবো একটু পরে। এরপর আমার স্ট্যান্ড বানানোর জন্য দেখুন এই সমস্ত ছোট ছোট জিনিসের ব্যবহার করেছি।